কিভাবে বানাবো সেটা আপনাদের দেখাবো। প্রথমে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিলাম, রসুন, তারপরে কয়েকটা শুকনো মরিচ নিলাম, আর নিলাম হচ্ছে 3টা শুটকি। একটু পানি দিয়ে সব উপকরণ একসাথে নিয়ে নিতে। সরিষার তেল দিয়ে দিলাম, কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমরা এই ভর্তাটি নামিয়ে ফেলব। এখন ভর্তাটি প্রায় হয়ে আসছে। ভাগার ভর্তা রেডি। তো দেখো কেমন হয়েছে, কমেন্টে জানাও। বাই বাই।